আচ্ছা, সবাই দেখতে পাচ্ছেন কি? জি, দেখতে পাচ্ছি। ভাই দেখা যাচ্ছে না তো স্ক্রিন শেয়ার। হ্যাঁ, দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে। তাহলে আমরা অনেকগুলো ডিলেট লেয়ার দ্বারা অনেকগুলো বৃত্ত প্লাস হচ্ছে লাইন টানছি আর কি। এখন আমি চাইতেছি যে এই বৃত্ত লাইন যত ডিলেট লাইনে যা কিছু আছে সবগুলোকে একসাথে আমি ডিলেট করে দেবো, বা অন্য কোনো কিছু করতে পারি, একটু মুভ করে দেবো, বা এইগুলো সবগুলোকে আমি কপি করব। তখন আমি কি করব, এই জিনিসগুলোই শুধু আমার হচ্ছে যে কোনো একটা ধরবো, সবগুলো ধরার দরকার নেই, যে কোনো একটা ধরে আইসোলেট করলে আমার এই লেয়ার গুলো শুধু থাকতেছে, এগুলো ইচ্ছা করলে আমি ডিলিট করে দিতে পারি। তাহলে লেয়ার করার কারণে দেখেন আমার যেখানে সবগুলো একটা একটা করে ধরে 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 ডিলিট করা লাগতো, সেখানে জাস্ট খালি একটা কমান্ডের মাধ্যমে সবগুলোকে আমি একসাথে ডিলিট করে দিচ্ছি, মানে অনেক টাইম আপনার সেভ হলো। তাহলে লেয়ারটা করার মানেই হচ্ছে এটা, যাতে আপনি একসাথে অনেকগুলো কাজকে অল্প সময়ের মধ্যে ভেরি শর্ট টাইমের মধ্যে শেষ করতে পারেন। যেমন এখানে আমার ইএস আছে, ইএসটা যদি আমি সিলেক্ট করি শুধু ইএসই থাকবে, অন্য কোনো কিছু থাকবে না। ঠিক আছে, তবে লেয়ার করার সুবিধা মূলত এইটাই। যদি এই লেয়ারটা না করা থাকতো তাহলে আমার সবগুলো একটা একটা করে ধরে ধরে কাজ করা লাগতো, যেটাতে আপনার টাইম অনেক বেশি লাগতো। ঠিক আছে, আবার দেখা যায় যে কালার গুলো চেঞ্জ করা লাগতো। লেয়ার করা মানে কি, লেয়ারের কালার দেওয়া আছে আমার অটোমেটিক্যালি, সেই কালার দিয়ে আমার সবকিছু কাজ হচ্ছে। আর কালার আলাদা আলাদা ভাবে হলে লিজেন্ড গুলো চেনা যায় বা বোঝা যায়। সবগুলো যদি এক কালারের হয় তাহলে বোঝাটা আসলে টাফ হবে, কঠিন হবে আপনাদের জন্য। ঠিক আছে, আচ্ছা তাহলে লেয়ার বানানো। হ্যাঁ বলেন। আচ্ছা, ওই যে আমরা যে আপনার লেয়ার থেকে যে কালার গুলা ইচ্ছা করলে চেঞ্জ করতে পারতেছি, হ্যাঁ, বা এলিমেন্ট ওয়াইজ আমরা যে মানে এগুলা লেয়ার থেকে পাচ্ছি, এটা কি এখানে ডিফল্টে সেভ করা হয় নাকি এটা আলাদা সেট করে নিতে হয় এখানে? এটাই যে এখানে মানে লেয়ার এখানে যাওয়ার পরে আপনার ডিলেট, যেমন এই কালারের একটা ঘর আছে, বিভিন্ন লেয়ারের জন্য বিভিন্ন যে কালার গুলো, এগুলো আপনি এখানে গেলে আমি এগুলো পাবো, মানে লেয়ার প্রপার্টিজে গেলে পাবো। লেয়ার প্রপার্টিজে গেলেই দেখবেন যে কালারে ক্লিক করবেন, ইয়েলোর উপর ক্লিক করলে দেখবেন যে কালারে অনেকগুলো অপশন আসছে। ইনডেক্স কালারের মধ্যে থেকে আপনি আপনার পছন্দ মতো কালার সিলেক্ট করে নেবেন। ঠিক আছে, আমি এগুলো সিলেক্ট করে আমি নিজে এগুলো তৈরি করছি আর কি। আমরা দেখছি কোনটার জন্য কোনটা তৈরি করলে ভালো হয়, আমি আমার মতো করে করে নিছি। আপনি আপনার মতো করে করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কালার চেঞ্জ করা যায় এখান থেকে, বুঝতে পারছেন? বুঝছি। আর নামগুলা যে বাম পাশে যে নামগুলো দেওয়া আছে, নামগুলা ওগুলা সেট করে নিছেন? হ্যাঁ, নামগুলো সেভ করে নিতে হয়। কোনো কারণে ধরেন ডিলেট, এই নামটা আমার চেঞ্জ করা দরকার, তাহলে নামের উপর ক্লিক করবেন, করার পরে হ্যাঁ বুঝছি। দুইবার ক্লিক করলে দেখবেন অপশনটা আসবে চেঞ্জ করার। একবার ক্লিক করার পরে নামটা সিলেক্ট হবে, আরেকবার যখন ওই ঘরের উপরে ক্লিক করবেন তাহলে নামটা চেঞ্জ করার অপশন আসবে, বুঝছেন? তাহলে আমি ধরেন ডিলেট অপশনটা আমি বানাইছি, এখন এটার উপর সিলেক্ট করলাম, একবার ক্লিক করে আরেকবার ক্লিক করলাম, তাহলে এটা এখন আমি চেঞ্জ করতে পারবো, যা ইচ্ছা তাই লিখতে পারবো, ডিলেটের নাম এটা দিয়ে দিতে পারবো, তাহলে এটাই হয়ে যাবে। বুঝতে পারছেন কি? তাহলে আমি আবার ডিলেট করব, ডিলেট লেখার পরে আপনি অন্য জায়গায় যে কোনো একটা লেয়ারে ক্লিক করবেন, তাহলে এটা আমার লেয়ার হয়ে গেল। ঠিক আছে, আশা করি লেয়ারে আর কোনো কনফিউশন নাই আপনাদের। আচ্ছা, এই আইসোলেটের পরে একটা অপশন আছে হচ্ছে ফ্রিজ। আপনি যদি ধরেন এই লেখাটা আমি এটাকে আমি তারপরে ফ্রিজে ক্লিক করলাম, তাহলে এটা আমার কি হয়ে যাবে, ফ্রিজ হয়ে যাবে, মানে জমে যাবে আর কি, এটা থাকবে না। শুধু নির্দিষ্ট কোনো এখান থেকে, তাহলে সেটাকে কি করতে হবে, ফ্রিজ করতে হবে। ডান পাশে যে অপশনটা আছে ফ্রিজ, আমি এটাকে সিলেক্ট করে নিয়ে এসে যে চতুর্ভুজ আকারের চিহ্ন আসবে, আসার পরে এই চিহ্ন দিয়ে যেটাকেই ক্লিক করবেন ওইটাই ফ্রিজ হয়ে যাবে, ওইটাই ফ্রিজ হবে। যা যে লেয়ারকে ক্লিক করবেন সেটাই ফ্রিজ হয়ে যাবে। বুঝতে পারছেন? আইসোলেট করতাম হচ্ছে সবগুলো লেখাকে একটা করে নিতাম, আর এটা একটা একটা করে ধরে ধরে আপনি অফ করে দিতে পারবেন। ঠিক আছে, আর আনফ্রিজ করতে চাইলে তার নিচে একটা অপশন আছে, যে সেটা হচ্ছে আনফ্রিজের অপশন।
বুঝছেন? এটাকে ক্লিক করলে তাহলে দেখবেন যে সবগুলো আনফ্রিজ হয়ে গেছে। ভাই আমি একটা জিনিস জানতে চাচ্ছি। হ্যালো হ্যালো, কেউ কি কোনো কিছু হ্যাঁ বলতেছে? হ্যাঁ ভাই আমি একটা জিনিস জানতে চাচ্ছি। হ্যাঁ বলেন বলেন। আচ্ছা আপনি আমাদেরকে যেই ওই লিজেন্ডের যে বক্সটা দিছেন হুম। ওইটার মধ্যে কি আমার সবগুলো লেয়ার করা আছে, মানে আমার লিজেন্ড গুলো না লেয়ার না, করা? সব লেয়ার করা নেই, সব লেয়ার করা নেই। এখন যদি আমাকে এই ড্রাফট মানে ড্রয়িং এর এই বাইরের লেআউটটা দিয়ে দেয়, যখন আমি লিজেন্ড গুলো বসাবো তার মানে কি আমার প্রত্যেকটা আমার নিজের মতো করে এই লেয়ার করে নিতে হবে? এগুলো করাই আছে, এটা আমি আপনাদেরকে দিয়ে দেব, বুঝছেন? এগুলো করাই আছে আমাদের কাছে, আমি আপনাদেরকে দিয়ে দেবো। ওখান থেকে খালি কপি করে নিয়ে এসে বসাবেন। একটা রেক্টেঙ্গুলার আকারের বক্স আছে, ওখানে সব ধরনের লেয়ার আছে। ফ্যানের ফ্যানের সিম্বল আছে, তারপর লাইটের সিম্বল আছে, সব ধরনের সিম্বল আছে। ওখান থেকে খালি কপি করে নিয়ে এসে বসাবেন, ঠিক আছে? এটা আমি পরবর্তীতে আপনাদেরকে দিয়ে দেবো। প্রথম থেকে আগে কমান্ড গুলো শিখে নেন। মানে ডাটাগুলো হচ্ছে কি একসাথে যদি সব দিয়ে দেয় আপনারা ধরতে পারবেন না। যখন যেটা দিতে হবে ওই সময় ওইটা দিলে তাহলে আপনি আপনাদের জন্য ধরাটা সহজ। হ্যাঁ বলেন। আমার কাছে তো মনে হইতেছে আমি সাগরে এসে পড়ছি। তো এই যদি একটা রুম দিয়ে যদি শুরু করা হয়তো আমার মনে হয় যে বুঝতে একটু সুবিধা হতো, যে একটা রুমের এই লেআউটটা বা ডিজাইন করে ওটার বিভিন্ন প্রপার্টিজ বসানো, এগুলো যদি একটা রুম দিয়ে শুরু করতেন তাহলে মনে হয় বেটার হতো। প্রথম দিন মেবি আপনাদেরকে গতকালকে এটা দেখাইছিলাম শুধু একটা রুমে। আচ্ছা আজকে আমি আরেকটু আপনাদের ক্লিয়ার হওয়ার জন্য আরেকটা রুম আমি করে দেখাইতেছি, বুঝতে পারছেন? শুধু একটা রুম করবো আর কি। করার পরে এটাতে আর টাইম নেব না, এখন আমরা কিছু ক্যালকুলেশন শিখবো আর কি। ধরেন এটাকে আমি, এই যে দেখেন এটা আমার ব্লক আকারে আছে, এই ব্লকটা আমাদের ভাঙতে হবে, তাহলে এটাকে এক্সপ্লোর করতে হবে। কমান্ড গুলো আপনাদের এগুলো এখন মনে রাখার দরকার নেই, যেগুলো আমি ইউজ করতেছি আপনারা এগুলো পরেই লাগবে আর কি, এখন দরকার নেই। জাস্ট ডিলিট করে দিলাম, ডিলিট করে দিলাম। এই রুমটা কপি করে নিয়ে সেম এখানে পাশে একটা রাখলাম। রাখার পরে এই যতগুলো এখানে সিম্বল আছে সবগুলোকে আমি আইসোলেট করে ডিলিট করে দিই। এই পাশে গুলো ডিলিট করে দিই, আনআইসোলেট করলাম। আরো কিছু বাদ করছে, সুইচ বোর্ড, এসি, ডাব্লিউপিএল। এখন দেখেন আপনার একটা ইয়ে থাকবে, এখানে সিম্বল গুলো দেওয়া থাকবে। জাস্ট করে আমি ধরেন সুইচ বোর্ড আছে এখানে, আপনারা এইরকমই করবেন। পাশে এরকম ছোট একটা রুম নেবেন, ফাঁকা রুম, আর একটা সিম্বল বসানো রুম নেবেন। নেওয়ার পরে সুইচ বোর্ডটা আমি কপি করলাম, কপি করে নিয়ে এসে জাস্ট এখানে বসাই দিই, ঠিক আছে? আচ্ছা সুইচ বোর্ড বসানোর জন্য আমার কোনো মাপ দরকার হয় না। তারপরে 3 পিন যদি বসাতে চাই, এসি যদি বসাতে চাই, তারপরে এগুলো বসানোর জন্য আমার কোনো মাপ দরকার হয় না। জাস্ট খালি কপি করে নিয়ে আসবো, নিয়ে আসে এখানে আমি বসাই দেব, ঠিক আছে? বসালাম, সিলেক্ট করার পরে সিও ইন্টারতে কপি করে নিয়ে এসে এখানে বসালাম। এখন আমার যদি ফ্যান বসাতে চাই তখন আমার মিডল নির্ণয় করা দরকার। মিডল নির্ণয় করার জন্য কি করতে হবে আমাদের? এল এন্টার দিতে হবে। এল এন্টার দিয়ে একটা লাইন টানলাম, টানার পরে এই লাইনটাকে সিলেক্ট করে এই লাইনের মিডল থেকে সিলেক্ট করলে হবে কি, সিলেক্ট না করলেও হয়, সিলেক্ট করলে বোঝা যায় আসলে মিডলটা কই কই গেলে আমি ত্রিভুজ আকারের চিহ্নটা পাবো, ঠিক আছে? তো আমি এল এন্টার দিলাম, দেওয়ার পরে যে ত্রিভুজ আকারের চিহ্ন এখানে পাইছি, তার মানে এখানে সিলেক্ট করে আমার এইদিকে একটা লাইন টানতে হবে। এই লাইনটাকে আমার সিলেক্ট করে এই যে নীল চিহ্নটা যখন আসবে, স্ট্রেস লেখাটা এটার উপর কার্সর নিয়ে গেলে তখন আমার এটাকে স্ট্রেস করে দিতে হবে, ঠিক আছে? তাহলে দেখেন আমার এই লাইনটা টানা হয়ে গেল। এটাকে যদি আমি মিডলে নিয়ে আসতে চাই, এটার মিডলে এটাকে মুভ করতে হবে। আচ্ছা এই জিনিসটা আপনাদের কাছে অনেক জটিল লাগতে পারে,
আমি আবার করে দেখাই দিচ্ছি। প্রথমত এই লিঙ্কটাতে একটা লাইন টানবেন, লাইন টানলেন, এখন এই লাইনের মিডল থেকে আরেকটা লাইন টানলেন, এই দিকেও টানতে পারেন এই দিকেও টানতে পারেন, আপনার ইচ্ছা। আমি এই দিকে টানলাম, টানলাম, টানি একেবারে ওয়ালের সাথে লাগিয়ে দিবেন, ওয়ালের কাছে এসে একেবারে ছেড়ে দিবেন। তারপরে এই নীল চিহ্নটা যখন থাকবে, এই নীল চিহ্নটা ধরে মানে নীল চিহ্নটার উপর একবার ক্লিক করবেন, করার পরে তারপরে আপনার মাউসটা সরে নিয়ে যাবেন, হাত দিয়ে সরে নিয়ে গেলে দেখবেন যে এইদিকে সরতেছে। নিয়ে আসার পরে পারপেন্ডিকুলার যখন লেখা উঠবে তখন ওইটার উপর ক্লিক করবেন আবার মাউসটা, তাহলে আমাদের এই লাইনটা বড় হয়ে গেল। তারপরে কি করব, এটাকেও আমি সিলেক্ট করব, করার পরে এইটার নীল মিডলের আর এইটার নীল মিডলের দুইটাই এক জায়গায় করে দেব, তাহলে আমাদের এই রুমের মিডল নির্ণয় হবে। ঠিক আছে? এখানে ভাইয়া জাস্ট মানে মুভ কমান্ড দেওয়ার দরকার নাই, জাস্ট মাউস ধরে টেনে নিয়ে আসলে অটোমেটিক নিয়ে নেবে। অটোমেটিক নিয়ে নেবে, তবে মাউস ধরে টেনে নিয়ে আসবেন কখন, যখন নীলটা আসবে না, নীলের উপর ক্লিক করে তারপরে টেনে নিয়ে আসবেন। ঠিক আছে? যখন নীলটা আসবে, এই যে নীল এটার উপর ক্লিক করে তারপরে আমি টেনে নিয়ে আসতে পারবো। তাছাড়া যদি আমি এরকম করে নিয়ে আসার পরে যখন সারাদিন ক্লিক করি তাও আসবে না, তখন মুভ হবে। আমি বলছি যে ওই যে দুইটাই টানা হয়ে গেল, তারপরে যে যখন টেনে নিয়ে আসলেন ওই ক্ষেত্রেও মুভ দরকার নাই, জাস্ট টেনে নিয়ে আসলেই হবে। জি রাইট বলছেন। আচ্ছা, থ্যাংক ইউ। এই যে এটার মিডল জাস্ট এটা মাঝখানে ধরে এটার উপর নিয়ে এসে এরকম করে ছেড়ে দিবেন। মাঝখানে কিভাবে সিলেক্ট করবেন, নীলটার উপর ক্লিক করলে তারে সিলেক্ট হয়ে যাবে। এখন আমি ফ্যান বসাবো, তাহলে এই রুমের একটা ফ্যান কপি করলাম, করে নিয়ে এসে এই যে মিডলে বসাই দিই। এই যে মিডল ত্রিভুজ আকারের চিহ্ন যখন আসবে তখন বুঝতে হবে এটা মিডলে আসছে, ক্লিক করলে ওখানে অটোমেটিক মিডলে পড়ে যাবে। ঠিক আছে? তারপর আমার এই লাইটটা কপি করতে হবে, তাহলে সিও এন্টার দেই, দিয়ে লাইটটাকে এরকম করে কপি করে নিয়ে এসে জাস্ট এখানে বসাই দিই। যেকোনো কিছু কপি করলে সিও এন্টার, এটাকে আমি কপি করব, তাহলে সিও এন্টার দিলাম, দেওয়ার পরে এই যে এখানে বসাই দিই। এই লাইটটাকেও কপি করব, তাহলে সিও এন্টার দিলাম, দেওয়ার পরে এখানে নিয়ে এসে বসাই দিই। ঠিক আছে? আমার ফিক্সার বসানো শেষ। আরেকটা জিনিস বাদ করছি, সেটা হচ্ছে ইন্টারনেট লাইন, এটাকে আমি কপি করলাম, কপি করে এই জায়গায় এসে বসাই দিই। ঠিক আছে? এখন আমি চাইতেছি এটা তো এখন আমার দরকার নাই, এই মিডলের এটা, এই দুটাকে সিলেক্ট করলাম, করে এই এন্টার দিয়ে এটাকে ডিলিট করে দিলাম, ইরেজ করে দিলাম। ঠিক আছে? এখন আমরা চাচ্ছি যে এটা আমি পয়েন্ট কনভিট টানবো, তাহলে পয়েন্ট কনভিটের লেয়ারটা সিলেক্ট করব, এই যে ইকন পয়েন্ট। ঠিক আছে? সিলেক্ট করলাম, করার পরে এন্টার দিলাম, দিয়ে প্রথমত আমি এখান থেকে সিলেক্ট করে এন্টার দিলাম, দেওয়ার পরে সিলেক্ট করে আমাদের এই লাইনের যে একটা পারপেন্ডিকুলারটা এটা তুলে নিতে হবে। এদিকে আসলাম, এখানে একটা লাইন টানলাম, ফ্যান থেকে আবার করে যাব মাল্টিপ্লাই, আবার এই ফ্যান থেকে এইদিকে ক্লিক করে এইদিকে একটা দিলাম। তারপরে এই লাইট থেকে আমার ফ্যান থেকে আসার দরকার নেই, আমি সুইচ বোর্ডের কাছাকাছি যেহেতু সুইচ বোর্ড থেকে সরাসরি দিয়ে দিলাম। ঠিক আছে? এই যে আমার একটা লাইন টানা। এখন আমি চাইতেছি যে এখানে P1 P2 এগুলো বসাবো, তাহলে এই পিবিটাই কপি করে নিলাম, ধরেন নিয়ে এটাকে সিলেক্ট করলাম, এই লাইনটা যেহেতু এই P1 যেটা লিখবো P1 লিখলাম, ধরেন এটা আমরা P1 P2 এভাবে দেবো আর কি। এই যে P1 P2 এটার লেয়ার আর কেবলের লেয়ার সেম হবে, এই জন্য কেবলের লেয়ারটাকে আমি সিলেক্ট করব, সিলেক্ট করে ম্যাচ মানে কি একটা সাথে একটা ম্যাচ করব আর কি, মিলাবো। তাহলে ম্যাচের কমান্ড হচ্ছে MA এন্টার দিয়ে ম্যাচ করে এটাকে যদি ক্লিক করি তাহলে আমাদের এই লেয়ারের লেয়ার সেম হয়ে যাবে। এটা আমি আবার দেখাই দিচ্ছি, যে লেয়ারটাকে ম্যাচ করে অন্য লেয়ারটার সাথে মিলাবেন, তাহলে সেই লেয়ারটাকে সিলেক্ট করবেন, করে MA এন্টার দিবেন, দেওয়ার পরে আবার এই লেয়ারের উপর ক্লিক করে আপনি এখানে চলে আসবেন এই লেয়ারের উপর, তাহলে এটা ম্যাচ হয়ে যাবে। এই কমান্ডগুলো আমি পরে ডিপলি আরো দেখাবো আর কি, এখন আপাতত এইটুকু জেনে রাখেন। তারপরে এটাকে আমি কপি করলাম, করার পরে এখানে নিয়ে গেলাম, এখানে নিয়ে গেলাম, এখানেও দরকার, তাহলে এটা তো আমার P1 হবে যেহেতু একটা পয়েন্ট, এটাও P1 হবে যেহেতু একটা পয়েন্ট, এটাও P1 হবে যেহেতু একটা পয়েন্ট, বাট এটাতে আমার কি হচ্ছে তিনটা পয়েন্ট আসতেছে, তাহলে এটা কি হবে P3 হবে।
থ্রি লিখে দিলাম। চেঞ্জ করব কিভাবে? জাস্ট এই লেখার উপর ক্লিক করে আমি আরেকবার ক্লিক করব, করে যেটুকু লেখা আমি চেঞ্জ করব সেটুকুকে সিলেক্ট করে জাস্ট করে সংখ্যাগুলো বসায় দেব। যদি ভুল হয় ব্যাক স্পেস দিয়ে। আর কিছু বলতেছেন কি? আপনার কথা শোনা যাচ্ছে না। হ্যাঁ বলতেছেন? সবাই একটু মিউট করে রাখেন যদি কোনো কিছু না বলেন। আচ্ছা, যেটুকু বললাম এটুকুতে কারো কোনো সমস্যা আছে কি? ক্লিয়ার ভাইয়া? আচ্ছা, ঠিক না আছে। ভাই, সমস্যা নাই। তাহলে আপনারা এইভাবেই শুরু করবেন। প্রথম দিকে একটা রুম ধরবেন, একটা বেডরুম ধরবেন, তারপরে একটা কিচেন ধরবেন, তারপরে একটা টয়লেট জোন ধরবেন। মানে ফুললি টোটাল একবারে শুরু করার দরকার নাই। আপনি একটা একটা জোন ওয়াইজ ধরেন, যে কোনো একটা জোন করেন, একটা রুম করেন, একটা টয়লেট করেন, একটা কিচেন করেন, এইরকম। ঠিক আছে? নাইম ভাই, এখানে আমি যে লাইট ইউজ করলাম, লাইট আমি টিউব লাইট পাশে ইউজ করছি, এর কোনো কারণ আছে যে আমি টিউব লাইট কোন পাশে ইউজ করব, বা দুই পাশে দুইটা লাইট ইউজ করলাম, ওই লাইট এই পাশে কেন ইউজ করলাম, কোনো কি কারণ আছে নাকি আমি নিজের মতো করে? আসলে কারণ আছে, দেখেন আমার হচ্ছে এখানে এসি আছে, এসির লেভেল আর হচ্ছে এই লাইটের লেভেল সেম। তো আমি যেহেতু এখানে এসি বসাইছি, এখানে কিন্তু আমি লাইট বসাতে পারবো না এই বরাবর। তখন আমার চিন্তা করতে হবে তো অন্য তিন পাশে জায়গা আছে কিনা। তো অন্য তিন পাশে এখানে আর এখানে ফ্রি স্পেস, এই দুইটাতে বসাতে আমার সমস্যা নেই এই দুইটা জায়গায়। এখন এখানে এসে দেখতেছি যেখানে একটা ওয়ার্ড্রপ আছে, ঠিক আছে, বাট এটার উপরে আমার লাইট বসানোর মতো জায়গা থাকে, তো ওইভাবে নিচের দিকে আসবে না, কিন্তু লাইট বসানো যাবে। তো এই জন্য তিনটা লাইট মিলানোর জন্য আমি এই জায়গাটা সিলেক্ট করছি। কম্পেয়ার করছি দুইটা জায়গার মধ্যে, একটা হচ্ছে এসির জায়গা আর একটা হচ্ছে এই জায়গাটা। তো আমি দেখছি এসি তো এখানে তো বসানো যাবেই না, সুতরাং আমি এই জায়গাতেই দিয়ে দিই। এই চিন্তাগুলো করে আসলে লাইট গুলো বসাতে হয়। এই কনসেপ্ট গুলো আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। বেডরুমে কি কি কনসেপ্ট চিন্তা করে আমরা লাইট ফ্যান বসাবো, কিচেনে কি কি কনসেপ্ট চিন্তা করে লাইট ফ্যান সবকিছু বসাবো, এগুলো নিয়ে পরে ডিটেইলে কথা বলবো। বাট এখন আপাতত আপনারা কমান্ড গুলো ইজিলি ইউজ করা আগে শিখে নেন। নাইম ভাই, জি ভাই। একটা কোশ্চেন ছিল। জি বলেন। ভাই এই বারবার কেটে যাচ্ছিল ভাই, আমি কিন্তু দুইবার কেটে গেলাম। ও আচ্ছা আচ্ছা, তা আপনি কোন মানে নেট ইউজ করতেছেন কিভাবে, ওয়াইফাই দিয়ে নাকি সিমের কোনো নেট? ওয়াইফাই ভাই। ওরে কল দিবেন যে ওয়াইফাই দিছে 9টা থেকে 10:30 পর্যন্ত, যাতে নেটওয়ার্ক ভালো থাকে। অন্যরা সবাই কানেক্টেড। একটা কোশ্চেন ছিল। হ্যাঁ বলেন। এসিটা তো এখানে বসাইলাম আমরা, এসি যদি আমি এখানে বসাই সেক্ষেত্রে যে আউটডোরটা বসানোর জন্য একটু প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে এসিটা এখানে না বসিয়ে আমি ওই যে পিছনের দিকে, মানে যে পাশে ইএসএম আছে ওই পাশে, জি ওই পাশে লাগালে বেটার হতো না? এই আউটডোর বসানোর ক্ষেত্রে, ইনডোর বসানোর ক্ষেত্রে আমরা অনেক কিছু চিন্তা করি। একটা হচ্ছে আমরা চিন্তা করি যে বেডের উপর সরাসরি যাতে বাতাসটা না পড়ে। আপনার গায়ে যদি এসির বাতাসটা সরাসরি পড়ে তাহলে দেখবেন যে আপনি কমফোর্ট ফিল করবেন না। ঠিক আছে? আর আরেকটা জিনিস দেখবেন, এখানে একটা কলাম আছে, আমি আপনাকে মূল ড্রয়িং এ নিয়ে যাই। আপনি প্রশ্নটা করছেন, ঠিক আছে, আমার কাছে মনে হচ্ছে আপনি মোটামুটি এই বিষয়ে জানেন, এই কারণে প্রশ্নটা করতে পারছেন, তাছাড়া করতে পারতেন না। যাই হোক, আমি আপনার সাথে শেয়ার করি। একটু ফেস করছিলাম তো এক জায়গায়, সেজন্য আর কি মনে পড়লো। এখানে যদি ইনডোরটা বসাই তাহলে আউটডোর কিন্তু এখানে বসানোর মতো জায়গা নাই, আউটডোর বসাতে হবে এই জায়গায়। আবার এসির পানিতে পড়বে, পানি পড়ার জন্য পানিগুলো আবার ডাক্টিং করতে চাই, তাহলে আমার টয়লেট জন্য নিতে হবে পানিগুলো। এখানে তো পানি সরাসরি আমি নিচে ফেলাতে পারবো না। তো নিয়ে আসার জন্য দেখেন এখানে একটা কলাম পড়ে যাচ্ছে, আপনি নিয়ে আসতে পারবেন না এই দিকে, কলামকে ছিদ্র করা যায়। আর আমি এখানে আউটডোর দেওয়ার কারণে দেখেন আউটডোর এই পাশে বসালাম, এখান থেকে খুব ইজিলি আমার হচ্ছে পানিগুলো যাইতেছে। টয়লেটের উপরে একটা ফল স্ল্যাব আছে, ওই দিক দিয়ে মুভ করে আউটডোরের যে কন্ডুইটটা ইয়েটা নিয়ে যাওয়া দরকার, পাইপটা, ওইটাও আমি নিয়ে যেতে পারবো, মানে খুব ইজিলি মুভ করতে পারবো। প্লাস আমার বেডের উপর সরাসরি বাতাসটা পড়তেছে না, এই জায়গায় সুবিধাটা একটু বেশি আপনি যদি কম্পেয়ার করেন দুটো জায়গার মধ্যে। ঠিক আছে? আপনার এক নম্বর মানে পানিটা হচ্ছে
পানিটা মেইনলি হচ্ছে আমি জায়গা মতো দেওয়ার জন্য মেইনলি এই ডিজাইনটা করা আসলে। জায়গা মতো দিতে হবে। অবশ্যই আপনার টয়লেট চিন্তা করতে হবে আশেপাশে আছে কিনা, অথবা আপনি চিন্তা করতে হবে কিচেন আছে কিনা, কিচেনেও তো পানি আছে, পানিগুলো মুভ করে দিতে পারবেন। অথবা আপনি দেখবেন যে বারান্দার জন্য একটা পয়েন্ট ইউজ করে যেগুলো পানি বারান্দার নিচে পড়ে, তো ওই পয়েন্টে নিয়ে যেতে পারেন। অথবা যদি দেখেন যে কোনো কিছু হইতেছে আর কোনো উপায় নেই, তাহলে ওই বরাবর দেখবেন যে অনেকগুলো আউটডোর আছে কিনা, অনেকগুলো আউটডোর থাকলে ওই আউটডোরের জন্য একটা কনডুইট আপনি নিচে নামিয়ে নিতেন, একটা পাইপ দিয়ে এসির পানিগুলো শুধু ওই পাইপ দিয়ে নিচে নেমে যাবে। ঠিক আছে, কিন্তু সরাসরি ফেলতে পারবেন না। অনেক বাসা থেকে দেখা যায় যে এসির পানি পড়তেছে রাস্তার মধ্যে, বেশিরভাগই তাই হয়, রাস্তার মধ্যে পড়ে পানি। ডিজাইন করার সময় এগুলো মাথায় রাখতে হবে, তাছাড়া ডিজাইনারের দুর্নাম হবে। আচ্ছা, আজকে আপনাদের অটোক্যাডের সেশন এই পর্যন্তই থাকে। একটু প্র্যাকটিস করেন, একটা রুম করে আগামীকাল আপনারা দেখি আমাদের দেখান, হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠান। ঠিক আছে, সবাই একটু হোয়াটসঅ্যাপে আপনাদেরকে এই রুমটাই দিলাম, এই রুমটা প্লাস এই টয়লেট রুমটা, মানে টোটালটা সবার কাছেই তো এই ড্রয়িংটা আছে। এই জোনটা আপনারা সবাই করে হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিয়ে দিবেন। ঠিক আছে, আরেকটু এদিকে আসবে, একটু প্র্যাকটিস করেন আপনারা। যাদের হোয়াটসঅ্যাপ নাই তারা মেইল করে দিতে পারেন, তবে হোয়াটসঅ্যাপটা খুলে নিন, 5 মিনিট লাগবে সময়। ঠিক আছে, আচ্ছা অটোক্যাডটা আমি অফ করলাম, অফ করে আজকে কিছু প্রেজেন্টেশন দেখানোর আছে, প্রেজেন্টেশন একটু আগাবো কি? জি ভাই আগান। কি হয়েছে আজকে? জি জি, বেশি হয়েছে? না না সমস্যা নেই। আচ্ছা, অল্প কিছু জিনিস আলোচনা করবো। ঠিক আছে, আমি শুরু করি। আর নাইম ভাই, কি? যদি পসিবল হয় তাহলে আজকে একটু ওই যে আপনার অটোক্যাড 2007 এর ভাই আপনার কথা শুনতে পাইনি, যদি পসিবল হয় এই পর্যন্ত শুনছি, তারপর আর শুনিনি। যদি পসিবল হয় তাহলে আজকে একটু মানে ভিডিওটা দেখাইতেন আর কি, আর যদি পসিবল না হয় তাহলে কালকে, কারণ আমি হচ্ছে প্র্যাকটিস করতে পারতেছি না। ওটা দেখাবো? জি জি, কোন মানে ভিডিওটা দেবো আপনাদেরকে, এটা বলতেছেন? আমি বলতেছি যদি পসিবল হয় এখন যদি দেয়া মানে দেখানো সম্ভব হয় তাহলে এখন দেখানোর জন্য, আর যদি পসিবল না হয় তাহলে হচ্ছে ভিডিওটা আমাকে যদি পার্সোনালি দিতে তাহলে আমি ভালো হতো আর কি, আমি প্র্যাকটিস করতে পারতাম। আচ্ছা আচ্ছা, ভিডিও দিয়ে দেবো আমি আপনাদের সবাইকে, ভিডিও দিয়ে দেবো সবাই। স্ক্রিনে আসছে সবার সামনে, তাই না? আপনারা কি স্ক্রিনটা দেখতে পাচ্ছেন? জি দেখতে পাচ্ছি ভাই। দেখেন, এই পেজটা নিয়ে আলোচনা করব। আচ্ছা একটু মিউট করে রাখেন সবাই, কার মোবাইল যেন ভাইব্রেশন হচ্ছে। ভাই আপনি করতে পারেন, আপনার সমস্যা হলে নাইম ভাই আপনিও সবাইরে অপারেট করতে পারবেন। ওই কোশ্চেনের আর কি, অনেকেই কোশ্চেন করতেছে, তো থেকে যারা বুঝছে বিষয়টা তাদেরও ক্লিয়ার হয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে যে কোশ্চেন করছে তারও ক্লিয়ার হয়ে যাচ্ছে। এই জন্য এই অপশনটা আমি অন রাখছি। মানে যখন দরকার হবে তখন সে ওপেন অন করে নেবে। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে তারা নিজে থেকে না করলে আপনি অফ করে দিবেন। আমার ক্ষেত্রে হলো আপনি এটা করবেন, সমস্যা নেই। অনেক সময় ভুলবশত হয়ে যায়। ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা এখন আমি দেখাবো হচ্ছে টাইপ অফ সাবস্টেশন, সার্কিট ব্রেকার, এইচটি সুইচ গিয়ার এন্ড এইচটি কেবল, এই কয়টা। আমরা সাবস্টেশন জানি নরমালি দুই ধরনের, একটা হচ্ছে ড্রাই টাইপ আর একটা হচ্ছে ওয়াইল্ড টাইপ। এগুলো আপনাদের মুখস্থ বিষয়, মুখস্থ করবেন এগুলো।
কোথায় আমরা ড্রাই টাইপ ইউজ করি, কোথায় অয়েল টাইপ ইউজ করি, ড্রাই টাইপের সুবিধা কি, অয়েল টাইপের সুবিধা কি, কেন ড্রাই টাইপ ইউজ করব, কেন অয়েল টাইপ ইউজ করব, এগুলো পরে আসবে। আপাতত জানা রাখেন সাবস্টেশন মূলত ড্রাই টাইপ আর অয়েল টাইপ দুই ধরনের হয়, একটাতে তেল থাকে আরেকটাতে তেল থাকে না। আপনারা কি বলতে পারবেন সাবস্টেশনের জন্য ট্রান্সফরমারের জন্য আর কি মূলত কোন ধরনের তেল ইউজ করা হয়, সেই তেলটার নাম কি? পাইরোক্লোর ভাই অ্যাসকারেলস অথবা পাইরোক্লোর। পাইরানল ভাই, পাইরানল। রাইট, পাইরানল। ও সরি। সার্কিট ব্রেকার, এখন আসে সার্কিট ব্রেকার। সার্কিট ব্রেকার মূলত তিন ধরনের। মিনিয়েচার সার্কিট ব্রেকার, এটাকে এমসিবি বলা হয়। মডিউল কেস সার্কিট ব্রেকার, এমসিসিবি বলা হয় এটাকে সংক্ষিপ্ত আকারে। আর একটা হচ্ছে ইয়ার সার্কিট ব্রেকার, এসিবি বলা হয় এটাকে। এখন আপনাদের কাজ থাকবে যে ইউটিউবে সার্চ দিবেন একটু যে মিনিয়েচার সার্কিট ব্রেকারটা আসলে দেখতে কেমন হয়, ভিতরের কাঠামোটা আসলে কি রকম। দেখুন অনেক ভিডিও আসবে, যে কোনো একটা বা দুইটা ভিডিও আপনারা দেখবেন এমসিবি নিয়ে। তারপরে মডিউল কেস সার্কিট ব্রেকারটা আসলে কেমন হয় এটা নিয়ে একটা ভিডিও, দুইটা ভিডিও দেখলেন। এসিবিটা কেমন হয় এটার একটা ভিডিও দেখলেন। যে যে অপশন গুলো বলতেছি সবগুলো নিয়ে মিনিমাম ইউটিউব থেকে একটা করে ভিডিও দেখবেন আপনারা, তাহলে এটা নিয়ে ক্লিয়ার হয়ে যাবে, আপনাদের ক্লিয়ার আইডিয়া চলে আসবে। তারপর হচ্ছে এইচটি সুইচ গিয়ার। আমাদের ট্রান্সফরমারের পরে যে ব্রেকার গুলো ইউজ করা হয় বা যে সুইচ গিয়ার গুলো ইউজ করা হয় সেটাকে বলা হয় হচ্ছে সার্কিট ব্রেকার মূলত। আর তার আগে যেগুলো ইউজ করা হয় সেটাকে বলা হয় এইচটি সুইচ গিয়ার। এটাকে আমরা বলতে পারি এলটি সুইচ গিয়ার সার্কিট ব্রেকার গুলোকে, আর আগে যেগুলো ইউজ করা হয় সেগুলোকে বলা হয় এইচটি সুইচ গিয়ার। যখন এসএমডিটা দেখাবো তখন আরো ভালোভাবে এটা ক্লিয়ার হয়ে যাবে আপনাদের। এইচটি সুইচ গিয়ার হিসেবে দুই ধরনের ইউজ করা হয় এইচটি সুইচ গিয়ার, একটা হচ্ছে এলবিএস আর একটা হচ্ছে ভিসিবি। একটা এলবিএস আর একটা ভিসিবি। এলবিএস এর পূর্ণরূপ হচ্ছে লোড ব্রেক সুইচ, আর ভিসিবি এর পূর্ণরূপ হচ্ছে ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার। তো আমাদের নিয়ম হচ্ছে আপ টু 400 কেভিএ, মানে 400 কেভিএ পর্যন্ত যদি ট্রান্সফরমার হয় তাহলে এলবিএস ইউজ করবেন। 400 কেভিএ বেশি হলে, 400 এর বেশি কত 500 কেভিএ, 500 কেভিএ থেকে আমাদের ভিসিবি ইউজ করতে হবে অ্যাজ পার রুলস। এটা আপনারা করবেন। আচ্ছা, তারপরে আসা হচ্ছে এলটি কেবল। এলটি কেবল দুই ধরনের হয় মূলত, মেইনলি দুই ধরনের ইউজ হয়, অনেক ধরনের হয়, দুই ধরনের মেইনলি ইউজ হয়। একটা হচ্ছে বিওয়াইএ যেটাকে বলা হয় সিঙ্গেল ইনসুলেশন, আর একটা হচ্ছে এনওয়াইওয়াই ডাবল ইনসুলেশন। বিওয়াইএ আর একটা এনওয়াইওয়াই। আমাদের কপারের যে কোর থাকে ভিতরে সেটার উপর যদি তার উপরে একটা যদি ইনসুলেশন দেওয়া হয় সেই কেবলের নাম হচ্ছে বিওয়াইএ। আর বিওয়াইএ কেবলের উপর যদি আরেকটা ইনসুলেশন দেওয়া হয়, আরেকটা ইনসুলেশনের লেয়ার দেওয়া হয়, সেটার নাম হয়ে যাবে তখন এনওয়াইওয়াই। এটাকে বলা হয় ডাবল ইনসুলেশন। আচ্ছা, এই অপশন গুলো মনে রাখবেন, এগুলো আমাদের ডিজাইনের ক্ষেত্রে অবশ্যই লাগবে, অনেক ইউজ হবে এগুলো। সাবস্টেশন মূলত দুই ধরনের, ড্রাই টাইপ, অয়েল টাইপ। সার্কিট ব্রেকার তিন ধরনের, এমসিবি, এমসিসিবি আর একটা হচ্ছে এসিবি। আর এলটি সুইচ গিয়ার মূলত দুই ধরনের, আরেকটা হচ্ছে এলবিএস আর একটা হচ্ছে ভিসিবি। আপ টু 400 কেভিএ পর্যন্ত এলবিএস ইউজ হয়, আর 400 কেভিএ এর উপরে হলে তখন আমার ভিসিবি ইউজ হয়। আর এলটি কেবল হচ্ছে দুই ধরনের, একটা বিওয়াইএ কেবল আর একটা হচ্ছে এনওয়াইএ। বিওয়াইএ টা হচ্ছে সিঙ্গেল ইনসুলেশন আর এনওয়াইএ টা হচ্ছে ডাবল ইনসুলেশন। আচ্ছা, তারপরে স্লাইডে যাই। অ্যাভেলেবল সাবস্টেশন ব্রেক সার্কিট ব্রেকার এন্ড কেবল সাইজ। বাংলাদেশের ক্ষেত্রে কোন কোন সাইজের সাবস্টেশন, কোন কোন সাইজের সার্কিট ব্রেকার, কোন কোন সাইজের কেবল অ্যাভেলেবল পাওয়া যায় বাংলাদেশে, ঠিক আছে? আমরা 100 কেভিএ থেকে শুরু করব, এর নিচেও আছে 5 কেভিও আছে ট্রান্সফরমার। তো 100 কেভিএ থেকে যদি দেখি 100 কেভিএ, 150 কেভিএ, 200 কেভিএ, 250, 315, 400, 500, 630, 715, 800, 1000, 1600 এরকম ভাবে 3000 পর্যন্ত দিছি আমি, আরো অনেক আছে। আচ্ছা, তারপর আছে হলো সার্কিট ব্রেকার। সার্কিট ব্রেকারের অপশন গুলো মনে রাখা খুব ইজি, দেখেন শুধু 100 পর্যন্ত মনে রাখলেই হবে।
180 পর্যন্ত। 6 এম্পিয়ার থেকে শুরু করি। 2 এম্পিয়ার সার্কিট ব্রেকারও আছে, তবে বাংলাদেশে 6 এম্পিয়ারটাকে সর্বনিম্ন সার্কিট ব্রেকারের রেটিং ধরা হয়। 6 এম্পিয়ার, 10 এম্পিয়ার, 16, 20, 25, 32, 40, 50, 63, 80। 80-র পরে যাবেন এই যে এইদিকে 100-তে একটা শূন্য লাগাই দিলেন, তাহলে 10-এ 10-এর পরে একটা শূন্য লাগাই দিলে 100। তারপরে 125টা একটু ব্যতিক্রম, 16-র পরে একটা শূন্য লাগাই দিলে 160, 20-এর পরে একটা শূন্য লাগাই দিলে 200, মানে একটা করে শূন্য লাগাই যত হয় তত বাড়বে। 25-এর পরে একটা শূন্য লাগাই দিলে 250, 32-এর পরে যদি একটা শূন্য লাগাই দেই 320, 400-এর পরে শূন্য, মানে এইরকম ভাবে যেতে থাকবে। 40-এর পরে একটা শূন্য 400, 500, 50-এর পরে একটা শূন্য 500, সেম হারে বাড়তে থাকবে। এরকম ভাবে 3200 পর্যন্ত আমি দিয়ে দিছি এখানে। এটা একটু স্টাডি করলে বুঝতে পারবেন সার্কিট ব্রেকারের রেটিং কি কি হয়। 6 এম্পিয়ার, 10 এম্পিয়ার, 16, 20, 25, 32 এইভাবে হয়ে থাকে। কেবল সাইজ গুলো কত কত সাইজের হয়? 6 আরএম এর হয়, 10 আরএম হয়, তার নিচেও আছে। এটা দেওয়া উচিত ছিল 1.5 আরএম, 2.5 আরএম, 4 আরএম। ঠিক আছে, এমএম স্কয়ার আর আরএম এটা কিভাবে ইয়ে করে, মানে মিলিমিটার স্কয়ার আর আরএম? সেম মিলিমিটার স্কয়ার আর আরএম দুই ভাবে কেবলকে প্রকাশ করা হয়। আমি এখানে দিয়ে দিছি এমএম স্কয়ার অথবা আরএম, দুই ভাবে প্রকাশ করা হয়। কেবলের সার্কিট ব্রেকার কেবল সাইজ মনে হয় সেম হয়ে গেছে, এখানে মনে হয় একটু এডিট করার দরকার আছে। হ্যাঁ, এটা ভুল আছে, এটা সম্ভবত মিসিং হয়েছে কোনো কারণে। এটা ভুল আছে। 95 আরএম কেবল আছে, 70 আরএম কেবল আছে, 50 আরএম কেবল আছে, এখানে কিন্তু ভুল আছে। মানে এটাকেই কপি করে এখানে পেস্ট হয়েছে, সেম দেখতেছি এটা। আচ্ছা, এটা মিসিং হয়েছে, এটা আমি আপনাদেরকে 6 আরএম আছে, 10 আরএম আছে। আচ্ছা, এটা আমি পরে দেব। 25 আরএম আছে, ঠিক আছে। তারপর 32 নাই, 35 আরএম আছে। এটা আমি ঠিক করে দেব পরবর্তীতে, ঠিক আছে। এটা একটু মিসিং। আপনারা তাহলে এই কয়টা অপশন মূলত আপনারা দেখে আসবেন, সবাই স্ক্রিনশট নিয়ে নেবেন। সাবস্টেশনের টাইপ, সার্কিট ব্রেকার টাইপ, এসটি সুইচ গিয়ার টাইপ, এলটি কেবল টাইপ, তারপরে সাবস্টেশন কত কত কেভি अवेलेबल পাওয়া যায়, সার্কিট ব্রেকার কত কত কেভি अवेलेबल পাওয়া যায়। আগামীকাল কেবল সাইজ अवेलेबल টাইপটা দেখাই দেব, প্লাস হচ্ছে সাবস্টেশন সিলেকশনের যে নিয়মটা সেটা দেখাই দেব, আর পাওয়ার ফ্যাক্টর নিয়ে আলোচনা করব আমরা। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই থাকবে। এই লেসনটুকুর মধ্যে কারো জানা আছে কি নতুন করে আরো, মানে এটুকু কনফিউশন আছে কিনা কোনো কিছু নিয়ে? না ভাই, একটা জিনিস জানার ছিল, এলটি সাইডের কেবল এন এন বিওয়াই এন টি সাইডের কেবল কি আমরা দিব না, না এটা কি এটা এইচটি সাইডের কেবল আছে, সেটা হচ্ছে মূলত আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউজ করি এক্সএলপি। এটা পূর্ণরূপ আছে, ক্রস লিংক পলিইথিলিন। ক্রস, এক্সটা কি হয় ক্রসের মতো চিহ্ন না, এইজন্য এটাকে বলা হয় ক্রস। আর এল তে লিংক, পি তে পলি, আর ই তে ইথিলিন। এক্সএলপি কেবলটাই মূলত হচ্ছে এইচটি সাইডে ইউজ করা হয়, যেটা আমাদের ইনস্টলেশন করার অনেকগুলো নিয়ম আছে। আপনারা ভিডিও দেখলে দেখতে পারেন এটা নিয়ে ইউটিউব থেকে, ঠিক আছে। এক্সএলপি টা ইউজ করা হয় এইচটি সাইডে। ওকে ভাই, আর কোনো কোশ্চেন? আরো দুইটা এক্সএলপি এর পাশাপাশি এসিএসআর ও ইউজ করা হয় মাঝে মাঝে। গ্রস ভাই যেই শীটটা লেকচার কি বললেন ভাই? যে শীটের লেকচার এইটাই কি আমাদেরকে দিন? আপনার কথাটা কেটে কেটে আসতেছে, বোঝা যাচ্ছে না। বলছি যেই শীটের লেকচারটা এখন চলতেছে এটা কি আমাদেরকে দেওয়া হয়েছিল? না, এই শীটটা দেওয়া হয়নি, এই শীটটা দেওয়া হয়নি। এটা আমাদেরকে কবে দিবেন? এই শীটটা আসলে আপনাদেরকে আমি দেব, কিন্তু আরো 2-3টা ক্লাস হওয়ার পরে দিতে চাচ্ছিলাম। আচ্ছা,
আর 2-3টা ক্লাস বুঝতে পারছি। একটু আগে, তাছাড়া আসলে একটু টাফ হবে আপনাদের জন্য। আচ্ছা তাহলে আজকে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে আগামী মঙ্গলবারে একটা ক্লাস আছে। ওকে ভাই। আচ্ছা আমি একটা জিনিস বলে রাখি, মঙ্গলবারের ক্লাসটা আমি একটু অফ রাখতে চাচ্ছি। আমার ফায়ারের ওই ক্লাসটা আছে তো, এই জন্য মঙ্গলবারের ক্লাসটা একটু অফ থাকবে, বৃহস্পতিবারের ক্লাসটা হবে। ঠিক আছে? আমি যারা এখানে আছেন তারা তো আপনি একটু ভাই হোয়াটসঅ্যাপে লিখে দিয়েন, তাহলে সবাই পেয়ে যাবে। আর যারা হোয়াটসঅ্যাপ নাম্বার এখন আমাকে দেননি একটু দিয়ে দিবেন, তাহলে আসলে আমার ইনফরমেশন গুলো পাস করতে অনেক ইজি হবে। আচ্ছা তাহলে মঙ্গলবারের ক্লাসটা অফ থাকবে, আপনারা এর মধ্যে এই ফিটিং ফিক্সার কনডুইটিং আর এই কয়টা জিনিস একটু প্র্যাকটিস করেন। ঠিক আছে? ওকে, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।